ওকে। আজকে যে প্রেস ক্লাব থেকে আমাকে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে এজিএমে সর্বোচ্চ অংশগ্রহণ এবং রিপোর্টিংয়ের কারণে, আমি এজন্য প্রেস ক্লাব কমিটিকে ধন্যবাদ জানাই এবং এই অ্যাওয়ার্ড পেতে যারা আমার পিছনে সহযোগিতা করেছেন বিভিন্নভাবে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই অ্যাওয়ার্ড আমাকে আরও রিপোর্টিং এবং উপস্থিতির জন্য অনুপ্রাণিত করেছে। ভবিষ্যতে আমার এই অ্যাওয়ার্ড দেখে আরও যারা আমার সহপাঠী সহযোদ্ধারা আছেন তারাও অনুপ্রাণিত হবেন এবং এই অ্যাওয়ার্ড যেন প্রেস ক্লাব কন্টিনিউ রাখে এই প্রত্যাশা করি।